আষাঢ় আমার জন্ম মাস। তারপর চোখ মেললাম, মন তখনও মেলতে পারিনি, কিন্তু একটা গোটা বর্ষাকাল আমার নির্জ্ঞানে ঢুকে পড়ল। মেদিনীপুর সদর হাসপাতালের ভাঙা জানলা দিয়ে বৃষ্টির ঝাঁট আসছে, আমার শীত করছে। দিদিমার বানানো কাঁথা মা ঢাকা দিয়ে দিচ্ছে, আর আমি বৃষ্টি দেখছি আর ঘুমিয়ে পড়ছি। জেগে যাচ্ছি, আবার বৃষ্টি দেখছি। আমার মন বলে কিছু নেই তখনও, তবু আমার মন খারাপ হয়ে যাচ্ছে। গ্রামের বর্ষা, চাষবাসের বর্ষা, মেঘ মাখা আলো, মুখগুলি তবু আলোময়। কামিন মনীষ ভাঙা ছাতা, তালপাতার পেখা মাথায় দৌড়দৌড়ি, হ্যারিকেনে ঠাকুরমার ঝুলি। সারা রাত ব্যাঙের ঘ্যাঙর ঘ্যাং, ভোরবেলা ঢুপ আওয়াজ। তালটা আগে কে কুড়িয়ে আনতে পারে? দিদিমা, আজ কিন্তু তাল বড়া করতেই হবে। রেইনি ডে, লুডোয় আমার শুধু পুট পড়ে কেন? হপ্তা জুড়ে বৃষ্টি শেষে বেলামাসি, ছোট মাসি আর আমি বাঁধ দেখতে। এবছর বন্যা হবে, হলে বেশ হয়। বন্যা দেখতে খুব মজা বোধ হয়। সত্যবাবু স্যার, আজ বৃষ্টিতে ভূগোল থাক। সেই গল্পটা আরেকবার বলুন, সেই বাপ্পাদিত্যের গল্পটা। ঝুলত ঝুলনে শ্যামর ছন্দ। শরৎচন্দ্র প্রেম শেখালেন, মান্না দেও শেখালেন। শিখলাম, কিন্তু জুটল না। জুটলেন দেবব্রত, জুটলেন রবীন্দ্রনাথ। হ্যাঁ, রবীন্দ্রনাথ। বাংলার বর্ষা, বাংলারই বর্ষা। প্রকৃতি কিছুটা তৈরি করেছেন, বাকিটা রবীন্দ্রনাথ। বলতে পারো সেই আবার রবীন্দ্রনাথকে টানা, বলতে পারো ক্লিশে। একজনই তো রবীন্দ্রনাথকে পেরিয়ে যেতে পেরেছিল। সে বলেছিল, প্রভাবমুক্ত হবার দরকার কি? হ্যাঁ, ঠিক ধরেছেন, জীবনানন্দ। বর্ষায় জীবনানন্দ পড়েছেন সারাদিন সারা রাত। হেমন্তের ধূসর কবিতা, শীতের রিক্ত কবিতা, সব বর্ষায় পড়তে হয় দিনভর। পড়তে পড়তে মনে পড়তে থাকে, বৃষ্টি হচ্ছে পৃথিবীময়। কোটি কোটি বছর ধরে বর্ষা। পৃথিবী শীতল হচ্ছে, সমুদ্র প্রস্তুত হচ্ছে। আমার অ্যামিবা জন্ম, গাছ জন্ম, মাছ জন্ম, গুহা জন্ম। আজ জন্ম পেরিয়ে দেখতে পাই কয়েকশো কোটি বছর পর আমি বৃষ্টি হয়ে জন্মেছি। শীতল করছি আমার আগ্নেয় পৃথিবী। শঙ্খবাবু আমায় চেনেন না, আমারও কি দায় তাকে চেনবার? শুধু এমন বৃষ্টির দিন পথে পথে আমার মৃত্যুর দিন মনে পড়ে। 22শে শ্রাবণ মনে পড়ে। শ্রাবণকে অত ভালোবাসলে সে তো সঙ্গে নিয়ে যাবেই। স্বপ্ন দেখি আমিও 22শে শ্রাবণে মরে যাচ্ছি, আর ওইটুকুতেই রবীন্দ্রনাথ হয়ে উঠছি।